হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর একটা বড় লাঞ্চের ভিডিও নিয়ে এলাম, লং ভিডিও। প্রায় 5-6 মাস ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি। আজকে লাঞ্চে আমার কী কী আছে দেখো: ভাত, বেগুন ভাজা, একটা ডিম সিদ্ধ, একটা স্যালাড, মুসুরির ডাল আর একটা মিক্স সবজি। প্লিজ চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট আর শেয়ার করতে বলো না, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আর ওয়াচ টাইমটা এতদিন লং ভিডিও দিইনি বলে অনেক কম হয়ে গেছে। বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, আর ওয়াচ টাইমটা যেন তাদের বাড়ে। ভিডিওগুলো স্কিপ না করে পড়া দেখার চেষ্টা করো। চলো খাওয়াটা শুরু করা যাক।